হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মুঙ্গলা লাইফস্টাইল। আর আমি মুঙ্গলা আজ চলছি তোমাদের সামনে আরও একবার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। ঠিক আছে, তো তাদেরকে বলো তোমরা সবাই কেমন আছো, কি সবাই ভালো আছো? তো আমি মোটামুটি ভালোই আছি। তো আজকের ভিডিওটা কি সেটা তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখতে চেয়ে গেছো। স্নেজিং চ্যালেঞ্জ বোধ হয় এটা পার্ট 4 এরকম হবে। তো এবার স্নেজিংটা আমি আবারও গ্রাস নিয়ে চলে এসেছি, ঘাস দিয়ে করবো। কারণ তোমরা দেখেছো আমি লঙ্কা গুঁড়ো দিয়ে করেছি, কাগজ দিয়ে করেছি, যা কিছু দিয়ে করার চেষ্টা করি না কেন কিন্তু আমি ফেল হয়ে গেছি, মানে পারিনি। ঠিক আছে, শুধুমাত্র এই ঘাস দিয়ে করলেই হাঁচিটা হয়, মানে সাকসেস হয় আর কি চ্যালেঞ্জটা। তো তাই জন্য আমি আরও ঘাস নিয়ে চলে এসেছি। তো চলো আর বেশি বক করছি না, ভিডিওটা আরও শুরু করছি, দেখতে থাকো। আর নাকে ঢোকালেই যে হাঁচি হবে তার কোনো মানে নেই, চোখে জল এসে ভর্তি হয়ে যাবে। দুটো হলো, তিনটা হলো না, চোখ দিয়ে জল এসে ভর্তি হয়ে যায়, জল পড়ছে। তিনটে হয়েছে, কটা করতে পারবো জানি না, তো লং টাইম চেষ্টা করবো। কখনো কখনো এই নাকে দিলেও হচ্ছে, নাকে দিলে আবার কখনো হয় না, হচ্ছে। সর্দি এখন আমার আছে হালকা হালকা। আর যখন সর্দির সময় যাতে নাক একবার করে হয় না বন্ধ হয়ে যায়, তখন মনে হয় যে একটু হাঁচি হলে ভালো হয়, কিন্তু হাঁচি হয় না, তার জন্য নাকটা বন্ধ হয়ে রয়ে যায়। তখন এরকম এই পদ্ধতিটা কাজে লাগালে উপকার হয়, হাঁচলে মানে পুরো নাকটা পরিষ্কার হয়ে যায়, একটু ভালো হয়ে যায়। মনে হয় 7টা না 8টা, আমি তো গুলিয়ে ফেলেছি, আর বুঝতেই পারছি না যে কত হাঁচি হলো, চোখে জল এসে ভর্তি। 8টাই হলো বোধ হয়, জানি না ভুল হচ্ছে মনে হয়। কথা হচ্ছে জানি না, আমি এডিট করার সময় সংখ্যা দিয়ে দেবো, তখন তো বুঝতে পারবো কথা হচ্ছে। এমন হলো সর্দি আস্তে আস্তে এবারে সর্দি ছড়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই রইলো। ঠিক আছে, আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে রাখো। ভিডিও দেখতে পছন্দ করো, সবাই ভালো থাকবে, বাই।